আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে 2025 এর মধ্যে বাজাজ কোম্পানির তিনটা কালারই ফ্যান নিয়ে আসলাম। হোয়াইট কালার, চকলেট কালার এন্ড কাঠ কালার, রিমোট কন্ট্রোল বিএলডিসি ফ্যান এন্ড 10টা স্পিড আপনি ইউজ করতে পারবেন। লাইট ইউজ করতে পারবেন, শীতকালে গরমকালে ইউজ করতে পারবেন এন্ড গরমকালে ঠান্ডা বাতাস ইউজ করতে পারবেন। প্রত্যেকটা 2 স্টিল অরিজিনাল যেটা অরিজিনাল এন্ড 10 বছরের ওয়ারেন্টি কার্ডটা পাবেন। আর প্রত্যেকটার সাথে ফ্যানের কালার হবে তিনটা, মানে লাইটের কালার হবে তিনটা কালারে আপনি ইউজ করতে পারবেন। দেখেন তিনটা কালার ইউজ করতে পারবেন এন্ড ফ্যানের স্পিডটা দেখেন কতটা স্পিড, 10টা স্পিডে ফ্যানটা ঘুরবে, 10টা স্পিডে ফ্যানটা ঘুরবে দেখেন। আর ধামাকাটা প্রাইস পাবে মাত্র 16,800 টাকা। ওরিয়ন এলইডি সবসময় কিন্তু ধামাকা প্রাইস দিয়ে থাকে। বাজাজ কোম্পানি বিএলডিসি টেকনোলজি যে বিএলডিসি ফ্যান মাত্র 16,800 টাকা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।